আমি কিছু জানি না, আমি কখনো ট্রাই করিনি এর আগে। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো এর আগে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম আমার মেয়েকে সাথে নিয়ে, আর সেটার খুব ভালো ফিডব্যাক আমি তোমাদের কাছ থেকে পেয়েছি। তো সেই জন্য এইবার আমি আরেকটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি চ্যালেঞ্জ করব হচ্ছে কোল্ড ড্রিঙ্ক খেয়ে বার্পিং করতে হবে। তো এই কোল্ড ড্রিঙ্কটাকে আমি ফ্রিজে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এবার একটা কাঁচের গ্লাস আমি নিয়ে নিয়েছি, একটু ঢেলে নেবো আর খাওয়ার সুবিধার্থে আর কি। তো এই যে কাঁচের গ্লাসটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কোল্ড ড্রিঙ্কটাকে ঢালবো আর ঢেলে খাবো, দেখি কতটা বার্পিং হয় আর কি। তো এটা আমাকে একটা ভাই রিকোয়েস্ট করেছে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি। এই ভাইটার রিকোয়েস্টে আমি এই চ্যালেঞ্জটা করছি। তো চলো আর বক বক করবো না, চ্যালেঞ্জটা শুরু করা যাক। তো এই যে কোল্ড ড্রিঙ্কটা এখন আমি একটা গ্লাসটা ঢেলে নিচ্ছি। দেখি কতটা বার্পিং হয়। দেখো আমি এখানে এক গ্লাস পুরো ঢেলে নিয়েছি। চ্যালেঞ্জটা শুরু করবার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, কি তোমরা একটুখানি ভিডিওটা দেখার আগে একটু লাইক কমেন্ট শেয়ার করে নিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে অনেকটা বেশি অনুপ্রাণিত করে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। খানিকটা আমি নার্ভাস আবার এক্সাইটেডও, ঠিক আছে? তো চলো এবার চ্যালেঞ্জটা শুরু করা যাক। তো এই যে তোমাদের সামনে তো আমি ঢেলে নিলাম, এবার এটা আমি খাবো। তো চলো শুরু করা যাক। এখন দেখা যাক বার্পিং আদৌ হয় কি না। মানে আমি কিছু জানি না, আমি কখনো ট্রাই করিনি এর আগে। তো চলো বকবক না করে শুরু করি। এই কালো কোল্ড ড্রিঙ্কগুলো না, সেটা তুমি থামস আপই বলো আর পেপসি বলো বা কোকোকলা বলো, সবকটাই বেশ মিষ্টি হয়। এতটা মিষ্টি খেতে আমি পছন্দ করি না। বুঝতে পারছি না ঠিক কতটা কোল্ড ড্রিঙ্ক খেলে তবে গিয়ে আমার বার্পিং হবে। বুঝতে পারছি না ঠিক কতটা কোল্ড ড্রিঙ্ক খেলে তবে গিয়ে আমার বার্পিং হবে। দেখতেই পাচ্ছ অর্ধেক গ্লাস আমি প্রায় ফিনিশ করে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট রেকর্ডটা আমি তুলে দিয়েছি। সেকেন্ড রেকর্ডটাও আমি তুলে দিয়েছি। সেকেন্ড রেকর্ডটাও আমি তুলে দিয়েছি। গ্লাস পুরো খতম। তো আবার ঢালছি, দেখা যাক কি হয়। তোমাদের সামনেই ঢালছি, দেখো। পুরো বোতল ফিনিশ। হয়েছে। ভীষণ কষ্ট হচ্ছে। হচ্ছে বার্পিং, বাট খুব কম। বেলায় খুব মনে আছে, মেয়েকে ফিট করানোর পর এখানে মাথা চড় রেখে পিঠে হাত বুলিয়ে বুলিয়ে ওকে বার্পিং করাতাম। এখন মনে হচ্ছে আমার পিঠে যদি কেউ এরকম হাত বুলিয়ে দিত, তাহলে বোধহয় আমারও বার্পিং হতো।
পেট পুরো ফুল হয়ে গেছে। মানে এরকম 2 গ্লাস কোল্ড ড্রিঙ্ক খাওয়া মানে just ভাবো। দুই গ্লাস শেষ করেছি। ছোটোখাটো বার্পিং হচ্ছে, বাট এর থেকে বেশি আমার পক্ষে খাওয়ার সম্ভব না। তো এতে যদি বার্পিং হয় হবে, আর নয়তো হবে না। তো ভীষণ কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না। মনে হচ্ছে এক্ষুনি এক্ষুনি উঠলো ঢেকুর, কিন্তু উঠছে না, আর বোধহয় উঠবেও না। তো যাই হোক, তোমাদের জন্যই কষ্ট করে ভিডিওগুলো করা। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি ভিডিও করতে আরও বেশি অনুপ্রাণিত হব। তো কি বলবো বলো তো, যখন ভিডিও করি তোমাদের কথা মাথায় রেখেই করি, যাতে তোমাদেরকে এন্টারটেন করবার জন্যই ভিডিওগুলোকে করি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার যদি করে দাও, তাহলে আমাদেরও খুব ভালো লাগে, জানো তো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর যদি ভালো লেগে গিয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্স আছে, সেখানে আরও রিকোয়েস্ট করো। অন্যান্য রিকোয়েস্ট করা ভিডিওগুলো আমি করার চেষ্টা করব। তো আজকে তো মনে হচ্ছে না আর কোনো ঢেকুর উঠবে। অলরেডি 2 গ্লাস শেষ করেছি, এখন এখানে অনেকটা রয়েছে, কিন্তু এটা আমি খেতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। 2 গ্লাস জল খেয়ে তোমরা ভাবো কীরকম অবস্থা হতে পারে, সেখানে আমি 2 গ্লাস কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিয়েছি। চেষ্টা করছি, যাই হোক ছোটো করে ওয়ার্পিং হয়েছে। আর ভাই, তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে গিয়ে থাকে, তোমার রিকোয়েস্টে আমি ভিডিওটা বানিয়েছি, তবে প্লিজ তুমি এখানে আরও কোনো রিকোয়েস্ট করতে পারো, যেটা তোমার ইচ্ছা আছে, যেটা আমি করতে পারবো বলে তোমাদের মনে হয়। তো অনেকেই আমাকে অনেক রকম রিকোয়েস্ট করছে, অনেকগুলো রিকোয়েস্ট জমেও আছে, আমি চেষ্টা করবো সেগুলো করার। তো সবগুলো হয়তো পারবো না, যেটা পারবো অবশ্যই আমি চেষ্টা করবো। তো চলো, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার পাশে থাকলে অবশ্যই আমি তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো চলো, আজকের মতন টাটা, দেখা হবে নতুন আরও একটা ভিডিওয়ে। তো অবশ্যই মনে রেখো, তোমাদের প্রত্যেকটা লাইক কমেন্ট আর শেয়ার আমার কাছে কিন্তু অনেক বড় ব্যাপার, অনেক অনেক বড় ব্যাপার। প্রত্যেকটা লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমি অনেক বেশি বেশি মোটিভেট হই, আরও বেশি অনুপ্রাণিত হই। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু করে দিও, ঠিক আছে? তো চলো, আজকের মতন টাটা।